মাত্র 14,990 টাকা আপনি পাচ্ছেন আইফোনের মতো লুকিং এবং পাশাপাশি হেলিও G88 এর প্রসেসর এবং 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অপশন। বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সাথেই থাকবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইনফিনিক্স এর ব্র্যান্ড প্রমোটর অন্তর মুন্সিগঞ্জ শহর জামে মসজিদ মার্কেটের সেকেন্ড ফ্লোর জেএসপি স্মার্ট জোন থেকে বলছি। ইনফিনিক্স নিয়ে এলো তাদের আরো একটি হট মডেল, যেটির নাম হচ্ছে হট 30। এটি মাত্র 14,990 টাকায় ইনফিনিক্স বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে এবং দুইটি ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে এটি বাংলাদেশের মার্কেটে। আজকে এর বিস্তারিত স্পেসিফিকেশন এবং আনবক্সিং ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে। পুরো ভিডিওটি দেখতে আরএস প্রযুক্তি চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখন আরএস প্রযুক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো ফেসবুক পেজটি লাইক বা শেয়ার ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজে ঢুকে লাইক শেয়ার এবং ফলো করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আনবক্সিং। তাহলে চলুন আমরা দেখে নিই ইনফিনিক্স কি কি দিল তাদের এই হট 30 বক্সের মধ্যে। প্রথমে বক্সটি খুলে নেওয়া যাক। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি কাঙ্ক্ষিত ফোনটি, যেটি নিয়ে আমরা একটু পরে কথা বলবো, এবং দেখে নেওয়া যাক বক্সের মধ্যে আরো কি কি দিল ইনফিনিক্স। এটির মধ্যে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড, তাছাড়াও একটি সিম রিজেক্টর টুলস এবং একটি সিলিকন কভার দেওয়া আছে এটির মধ্যে, যেটি খুবই মজবুত এবং এই মোবাইলটিকে প্রোটেক্ট করার জন্য অনেকটাই মজবুত। আর এটির মধ্যে এই প্রথম মাত্র 14,990 টাকায় ইনফিনিক্স প্রোভাইড করতেছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অপশন, যেটি 5000 mAh এর একটি ব্যাটারিকে চার্জ করতে সর্বোচ্চ সময় নেবে 45 থেকে 50 মিনিট এবং সাথে ইউএসবি টু টাইপ সি একটি কেবল। তো আর কিছুই নেই বক্সে। চলুন এবার আমরা দেখে নিই ফোনটি। এই হলো সেই ইনফিনিক্স এর একটি এক্সাইটিং মডেল, যেটি হলো হট 30। তো চলুন দেখে নেওয়া যাক প্রথমে এর ডিজাইনটি। এটি হলো মূলত এই ফোনটির ডিজাইন। আর এই ফোনের স্পেসিফিকেশন সম্বন্ধে যদি আমি আপনাদের একটু বলি যে কি কি দিল ইনফিনিক্স এই হট 30 মডেলের মধ্যে। প্রথমে আমরা এর র্যাম রম সম্পর্কে বলি। এই ভেরিয়েন্টটি ইনফিনিক্স বাংলাদেশে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে। একটি হলো 4GB 128GB এবং আরেকটি হলো 8GB 128GB। 4GB যে 128GB ভেরিয়েন্টটা, ওই ভেরিয়েন্টটার 4GBর সাথে 4GB আরো এক্সটেন্ড র্যাম আছে, তো টোটাল 8GB র্যাম হবে আর 128GB ফোন মেমোরি হবে। আর 8GB যে ভেরিয়েন্টটা আছে ওটা 8GBর সাথে আরো 8GB পর্যন্ত র্যাম এক্সটেন্ড করা যাবে, তো টোটাল 16GB র্যাম এবং 128GB ফোন মেমোরি হবে। এরপরে যদি আমরা এর ডিসপ্লে সম্বন্ধে বলি, এটি 6.68 ইঞ্চির একটি আইপিএস গেমিং ফ্লুইড ডিসপ্লে, যেটি আপনার গেমিং এর ক্ষেত্রে বা মুভি দেখার ক্ষেত্রে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স পাবেন। আর তাছাড়াও এটার মধ্যে একটি ফিচার দেওয়া আছে যেটা হলো সানলাইট রিডেবল ডিসপ্লে। এটা আপনি সূর্যের আলোতে গেলে অটোমেটিক কালারটা সূর্যের সাথে অ্যাডজাস্ট করে নেবে এবং অনেক আলোতেও আপনি এই ফোনের ব্রাইটনেসটা একদম স্পষ্ট বুঝতে পারবেন। তারপর যদি আমি এই ক্যামেরা সম্বন্ধে বলি, এটির মধ্যে ইনফিনিক্স 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা প্রোভাইড করেছে, যেটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের ছবি তুলেন বা ভিডিও করেন, প্রত্যেকটা অবজেক্ট সাবজেক্টের ডিটেলস খুব ক্লিয়ার পাবেন। এই ফোনের ব্যাটারি সম্বন্ধে যদি আমি একটু বলি, এটির মধ্যে 5000 mAh এর একটি ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, যেটিকে চার্জ করার জন্য এই বক্সের মধ্যে ইনক্লুডেড দেওয়া আছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অপশন। তো মাত্র 45 থেকে 50 মিনিটের মধ্যে এই ফোনটি হবে ফুল চার্জ। তাছাড়াও আমি যদি এর ডিজাইন সম্বন্ধে আপনাদের একটু বলি, এটির মধ্যে কোম্পানি একটি 3D টেক্সচার দিয়েছে, যেটি সূর্যের আলোতে একটি 3D টেক্সচার লুক দেবে, যেটা আপনার হ্যান্ড ইউজের ক্ষেত্রে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং প্রিমিয়াম একটা ফিল দেবে। আর সবচেয়ে বড় কথা, ফ্ল্যাট ডিজাইনে কোম্পানি এই ফোনটি এনেছে। যারা মূলত গেমিং এর জন্য একটি ডিভাইস খুঁজতেছেন বাজেট মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য এই ফোনটি অনায়াসে হেল্পফুল, কারণ এই ফোনটির মধ্যে হেলিও G88 এর মতো একটি গেমিং প্রসেসর দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি ফ্রি ফায়ার বা পাবজি, কল অফ ডিউটি, অ্যাসফল্ট 9 এই ধরনের যে কোনো গেমস কোনো ধরনের হ্যাং ল্যাগের ইস্যু ছাড়া অনায়াসে খেলতে পারবেন। কোনো ধরনের কোনো হ্যাং বা ল্যাগ হবে না। তাছাড়াও এর যে ডিসপ্লেতে দেওয়া আছে 1080 পিক্সেলের 90 হার্জের রিফ্রেশ রেট আলা একটা ডিসপ্লে, তার মানে আপনার টাচ রেসপন্স খুবই স্মুথ হবে। তো কোনো ধরনের কোনো হ্যাং বা ল্যাগ জনিত প্রবলেম এই ফোনটা ইউজ করার ক্ষেত্রে আপনার করতে হবে না। তাছাড়াও যদি আমি আরো কিছু বলি, এটার মধ্যে পিছনে 50 মেগাপিক্সেল এবং সামনে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে এবং সামনে ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট দেওয়া আছে। আর তাছাড়াও এর মধ্যে ডুয়েল স্পিকার ইউজ করছে ইনফিনিক্স, যেটার মাধ্যমে আপনি এটা নিচ দিক দিয়ে এবং উপর দিক দিয়ে সমান একটি সাউন্ড পাবেন, যার কারণে আপনি হেডফোন ছাড়াও যদি আপনি এই ফোনটা ইউজ করেন সেক্ষেত্রে একটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পাবেন, যার কারণে আপনার ডাইনে বামে এই ধরনের কোনো সাউন্ড ফিল অটোমেটিক
কানে পাবেন। এই ফোনটির অপটিমাইজিং সিস্টেম সম্বন্ধে যদি একটু বলি, এটির মধ্যে অ্যান্ড্রয়েড 30 বিল্ট ইন দেওয়া আছে। তার মানে আপনি অনায়াসে আপডেটে অ্যান্ড্রয়েড 40 বা 50 পর্যন্ত আপডেট পাবেন। তো তাছাড়াও এই ফোনটি বাংলাদেশে 3টি কালারে লঞ্চ করেছে ইনফিনিক্স। একটি হলো ব্ল্যাক, একটি হলো হোয়াইট, আর আরেকটি হলো গ্রিন কালার। 3টি কালারই মার্কেটে হাইপ করার মতো কালার, এবং 3টি কালারই খুব জোস, যেটা আপনার হাতে খুবই স্মার্ট এবং লুকিংস গুড দিবে। আমাদের অনেক মধ্যবিত্ত পরিবারের অনেক ছেলেপেলে থাকে যারা আইফোন ইউজ করতে চায়, কিন্তু তাদের বাজেটের অনেক উপরে থাকে সেই ফোনগুলো। তাদের জন্য এটা একটা ভালো চয়েস হতে পারে, কারণ এর ক্যামেরা ডিজাইন এবং ফুল বডি ডিজাইনটাই পুরো আইফোনের মতো। এটার মধ্যে আপনি যদি একটি কাভার ইউজ করেন, সেক্ষেত্রে অনায়াসে যে কেউ দূর থেকে বা কাছ থেকে দেখলেও প্রথমে বোকা হয়ে যাবে যে আসলে কি একটা আইফোন। তো ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা পারফরমেন্স, ব্যাটারি, চার্জিং অপশন, অল ওভার অলরাউন্ডার। দিস ইজ এ অলরাউন্ডার অফ মসজিদ মার্কেট। ইনফিনিক্স বাংলাদেশ, প্রথমে আমি বলেছি, 2টি ভেরিয়েন্টে এই মডেলটি লঞ্চ করেছে আমাদের বাংলাদেশে। তো এটার 4GB 128GB যে ভেরিয়েন্টটা, ওটার প্রাইস হচ্ছে 14,990 টাকা। আর তাছাড়াও যে 8GB 128GB ভেরিয়েন্টটা আছে, ওটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 17,490 টাকা। তো মাত্র যদি র্যামের প্রয়োজন হয় বেশি, 17,500 টাকা দিয়ে আপনি 8/128 এই ফোনটি অবশ্যই নিতে পারেন। RS প্রযুক্তি চ্যানেলের ভিডিও দেখে কেউ যদি আমাদের এই শপে এই ফোনটি ক্রয় করতে আসেন, তার জন্য অবশ্যই আমরা কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো, এবং তার সাথে অবশ্যই আমরা কিছু গিফটেরও ব্যবস্থা রাখবো। তো দেরি না করে এখনই চলে আসুন আমাদের মসজিদ মার্কেটের 2nd ফ্লোর জেএসপি স্মার্ট জোন 36 এবং 37 নম্বর শপ। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম সবাইকে।